হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়াল। তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কী ভিডিও হতে চলেছে। আর তার জন্য আমি নিয়েছি এই দেখো একটা পেপার আর একটা কটন বাড। তো আজকে সিজনিং চ্যালেঞ্জ করব। তো অনেকদিন তো করেছি ওই চ্যালেঞ্জগুলো, ইয়ার পিকিং ওই সব করেছি, আজকে সিজনিংটাই করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখে একটা ছোট্ট করে কমেন্ট করে যেও আর একটা লাইক নেক্সট ভিডিওর জন্য। তো চলো শুরু করা যাক। এ দেখো আমি কাগজটা মুড়িয়ে নিয়েছি। আরও রিকোয়েস্ট এসছে, আমি সেগুলো করার চেষ্টা করব। এ দেখো কাগজটা আমি মুড়িয়ে নিয়েছি। ওই রিকোয়েস্টগুলো করার চেষ্টা করব এর মধ্যে। খুব ব্যস্ত ছিলাম, ওর জন্য ভিডিও দিতে পারছিলাম না এতদিন। এই যে হয়ে গেছে। আর একটা জিনিস আছে, মানে একটা পাউডার, অনেকে বলেছিল পাউডারটা ইউজ করতে, ওর জন্য সেই পাউডারটাও নিয়ে এসেছি। এই দুটো ইউজ করি, তারপরে পাউডারটা ব্যবহার করব, ঠিক আছে? তোমরা আর আজকে চ্যালেঞ্জ দিচ্ছি 50টা হাজি, ঠিক আছে? 50টা। একটা হয়েছে, তোমরা গুনবে। হ্যাঁ, পাঁচটাতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ছটা, সাতটা, আটটা, নটা, কি বলবো, 10টা, হ্যাঁ, আর 40টা। পরে না একটা, এগারোটা, ওটা মিস্টেক একটু হয়েছে, ওটা ধরলাম না। 13টা, তো 13টা, 13টাই হয়েছে। হ্যাঁ, কটন বারটা পরে ইউজ করি। 13টা হয়েছে। বাবা, 14টা। হ্যাঁ, কাগজটাতে একটু ভালো হয়, কটন বাড়িতে অত ভালো হয় না। পাউডারটাও খুব খাবে। 15, হাঁপে গেছে। আগের সিজনিং চ্যালেঞ্জগুলো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু ইদানিং ভিডিওগুলো খুব একটা ভিউজ হচ্ছে না। আসলে অনেকদিন আমি ভিডিও দিয়েছিলাম না, ওর কারণে হয়তো রিচ ডাউন কমে গেছে, আমি বুঝতে পারছি। দেবো দেবো করে দেওয়াই হয় না।
তো 15টাই ছিল, হ্যাঁ 15টা। এবার কটন বাডটা ইউজ করি, না হলে আবার পাউডারটা কখন ইউজ করবো। ষোলোটা। আঠেরো। আঠেরো, উনিশ উনিশ উনিশ, 19টা হয়েছে। হ্যাঁ কুড়ি। আমার চোখ দুটো দেখো, জল থইতে করছে। 21, 22, 22টা হলো। উফ, হাঁপিয়ে গেছি প্রচন্ড। বাবা, 22টা। এখনো মনে হয় বেশিক্ষণ হয়নি ভিডিও করেছি, 5 মিনিট হচ্ছে, 5 মিনিটে ভয়েসটা দিয়েছি। তারপরে বলছি একটু অন্যরকম চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কাছে বলেছিলাম, কিন্তু তোমরা শুধু এইসবই বলো। ইয়ার পিকিং ভিডিওটা খুবই দেওয়া পড়ে যায়, এই ভিডিওটাই সবাই চাইছে, সিজনিংটাও চাইছে। তারপরে আর বাদ বাকি যে কমেন্টগুলো আসে না, খুব একটা ভালো আসে না, ওগুলো করতে ইচ্ছা করে না। 22টা হয়েছে, চলো শুরু করা যাক। তেইশটা, 23টা। তো আবার কাগজটা নিলাম, আর হলো যেটা বলছিলাম, কি যেন বলছিলাম, 30টা করবো, কাগজ দিয়ে 8টা করবো, তাহলে 30টা হয়ে যাবে। তারপরে ওই পাউডারটা ইউজ করবো, ঠিক আছে। আচ্ছা, দিতে দিতে আছি, কাজ হয়ে যাবে। 24টা, 25টা, এখনো 25টা, 26টা, 27, 28, 29, আর একটা, 30টা,
মাথার মধ্যে ঝনঝন ঝনঝন করছে। 31টা। হ্যাঁ, বত্রিশ, তেত্রিশটা, চৌত্রিশ, এবার পাউডারটা ইউজ করবো। 34টা হয়েছে, আর দুটো কটন বাড়িতে করি তারপরে। পঁয়ত্রিশটা, 36টা, বাবা গো, 36টা, 36টাই তো, না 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 37টা, না না 35টা। ঠিক আছে, চলো এবার কটন বাটা ফেলে দিলাম। তো এবার আমরা আনবো পাউডারটা। তো চলো, আমার চোখটা দেখো, জল থই থই করছে। আমার এতগুলো হাঁচলাম এই প্রথমবার, এখনো বাকি আছে, এখনো 15টা। তো এবার পাউডারটা নিয়ে আসি, ঠিক আছে? তো চলো। আমি তখন ভুল বলেছিলাম 35টা, আসলে ওটা 37টা হবে। তো চলো, তারপরের থেকে এবার পাউডারটা নিয়ে এসেছি। পাউডারটা এবার আচ্ছা করে ডলতে হবে, আর এমন করতে হবে। বাবা, খুব ঝাঁঝ পাউডারটার। এতে কাজ হবে না। আমার কিছুই মনে হচ্ছে না। কি করব, এটা কাজ হবে না। আমাকে সেই কাগজ আর কটন বাটেই আনতে হবে। তো 37টা, তো এবার চলো কাগজটাই নিয়ে আসি। এ দেখো, কাগজটাকে মুড়িয়ে নিয়েছি। হয়ে গেছে। 37টা ছিল, আমি তখন ভুল বলেছিলাম 35টা। আটত্রিশটা, উনচল্লিশ। আজকে তোমাদের জন্য আমি কান্না করে ফেললাম।
40। যেহেতু 50টার বেড নিয়েছি তো করতেই হবে, তাই না? 50টাতে না করলে হবেও না। যেহেতু 50টা নিয়েই নিয়েছি তাহলে আমাকে 50টা কমপ্লিট করতেই হবে। 40টা ছিল হয়তো, হ্যাঁ 40টা ছিল। এবার কাগজটা এইভাবে নেব। এখনো 10টা। পাউডারে তো কিছুই হলো না। তোমরা বলো পাউডারে খুব ভালো কাজ হয়, আমার তো কিছুই হলো না। 41টা। 42। 43টা। হয়েও হচ্ছে না। 44টা। আমার রিং লাইট তো ওর জন্য মাঝে মাঝে লাইট প্রবলেম করছে। 45। 46। আর 4টে। তিনটে। 2টো। 49। জিতে গেছি। 50টা হাঁচি কমপ্লিট। তো এবার তোমরা টাইম দাও, এই টাইমের মধ্যে এই কটা হাসতে হবে। যেমন 100টা। 100টা। 50টা করতে গিয়ে তো হালাত খারাপ, আর শরীরে বল নেই, হাসতে হাসতে সব শেষ। তো আমি 50টা কমপ্লিট করেছি। তো নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করো, আমি ওয়েট করছি তোমাদের কমেন্টের জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।